তো হ্যালো গাইস, আপনারা কিন্তু এই মুহূর্তে ফেসবুক অ্যাপের মধ্যে একটি নতুন সমস্যায় পড়ে থাকতে পারেন। দেখুন, আপনারা যখন এখানে স্ক্রল করে নিচ্ছেন, এখানে যে ভিডিওগুলি শো হচ্ছে, আপনাদের কিন্তু সেই ভিডিওগুলির কিন্তু এখানে কোনো সাউন্ড শুনতে পাচ্ছেন না। আপনাদের এখানে দেখুন সাউন্ডটি দেওয়া রয়েছে, কিন্তু তবুও কিন্তু এই ভিডিওটির এখানে সাউন্ড হচ্ছে না। তো আপনাদেরও যদি ফেসবুক অ্যাপের মধ্যে ফেসবুকের ভিডিওগুলো সাউন্ড না শুনতে পান, তো সেই প্রবলেমটিকে আপনারা কিভাবে ফিক্স করবেন সেটাই জানাবো আজকের এই ভিডিওটিতে। তাই জন্য কিন্তু পুরো ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন। তো তার আগে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন, এবং এই চ্যানেলে যদি আজই নতুন এসে থাকেন, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আপনাদেরও যদি ফেসবুক অ্যাপের মধ্যে এই ভিডিওগুলোর এখানে কোনো সাউন্ড না আপনারা পেয়ে থাকেন, অর্থাৎ সাউন্ড এখানে কোনো চলছে না, তাহলে কি করবেন? তাহলে কিন্তু আপনারা এই স্টেপগুলি ফলো করুন। প্রথমে কি করবেন, এখানে আপনারা ফেসবুক অ্যাপ থেকে ব্যাক করে নেবেন, এবং তারপরে এখানে দেখুন ফেসবুক অ্যাপটিকে এখানে ট্যাব অ্যান্ড হোল্ড করে নেবেন। তারপর এখানে একটি অপশন পেয়ে যাবেন অ্যাপ ইনফো বলে, আপনি সেই অ্যাপ ইনফো অপশানে ক্লিক করে নেবেন, এবং তারপরে দেখুন এখানে একটি অপশন পেয়ে যাবেন ফোর স্টপ। আপনি এখানে ফোর স্টপ অপশানে ক্লিক করে নিয়ে আপনারা কিন্তু প্রথমে এখানে ফোর স্টপ করে নেবেন, এবং তারপরে কি করবেন, এখানে একটি অপশন রয়েছে স্টোরেজ ইউজেস বলে, আপনি এখানে এই অপশানে ক্লিক করে নিয়ে প্রথমে কি করবেন, এখানে ক্লিয়ার ক্যাচ করে নেবেন, এবং তারপর এখানে ক্লিয়ার ডাটা অপশানে ক্লিক করে নিয়ে এটা কিন্তু ডিলিট করে নেবেন। এবং তারপরে কি করবেন, আপনারা কিন্তু এখান থেকে ব্যাক করে নিয়ে এখানে কিন্তু প্লে স্টোরে গিয়ে প্রথমে সার্চ করে নেবেন যে ফেসবুক বলে, এবং ফেসবুক বলে সার্চ করে নিয়ে আপনারা এখানে চেক করবেন যে ফেসবুকের কোনো নতুন আপডেট এসেছে নাকি। দেখুন, এখানে যদি কোনো নতুন আপডেট এসে থাকে, আপনারা কিন্তু অবশ্যই ফেসবুক অ্যাপটিকে নতুন ভার্সানে কিন্তু আপডেটটি করে নেবেন, এবং ফেসবুক অ্যাপটিকে নতুন ভার্সানে আপডেটটি করে নেওয়ার পরে আপনারা কিন্তু এখান থেকেই ফেসবুক অ্যাপটিকে কিন্তু ওপেন করে নেবেন, এবং ফেসবুক অ্যাপটিকে ওপেন করে নিয়ে আপনারা কিন্তু পুনরায় আপনাদের কিন্তু আইডি এবং পাসওয়ার্ডটি দিয়ে যেমনভাবে এখানে লগ ইনটি করে নেন, তেমন ভাবেই কিন্তু এখানে ফেসবুক অ্যাপটিকে কিন্তু আপনারা লগ ইন করে নেবেন, এবং তাহলেই দেখবেন কিন্তু আপনাদের সেই ভিডিওগুলোর কিন্তু এখানে সাউন্ডটি কিন্তু আপনারা শুনতে পারবেন। তো আপনাদের যে প্রবলেমটি হচ্ছিল তা কিন্তু ইজিলি ফিক্স হয়ে যাবে। তো এভাবেই কিন্তু আপনারা সেই প্রবলেমটিকে ফিক্স করতে পারবেন। তো ভিডিওটি যদি একটু হেল্পফুল বলে মনে হয়, অবশ্যই একটি লাইক করে দিন। দেখা হচ্ছে আরো কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে। থ্যাঙ্কস ফর ওয়াচিং।